প্রতিদিনের মতো আজকেও কবুতরকে খাবার দিতে চলে আসলাম। এ তো খাবার দিলে সব কবুতর, এইগুলো সবই হচ্ছে কোকা কবুতর। সব কবুতর হচ্ছে বারান্দা, ডাইনিং, 2 তলার সবাই চলে আসে, এসে খাবার খেতে লাগে। প্রত্যেক দিনের যেটা রুটিন, এদেরকে খাবার এভাবেই খাবার দেই, এভাবে খাবার খাওয়ায়। আর প্রতিনিয়ত এদেরকে জিঙ্ক এবং ক্যালসিয়াম খেতে দেই। জিঙ্ক খাওয়ালে কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর ক্যালসিয়াম খাওয়ালে বাচ্চাগুলোর হাড়ের গঠন ভালো হয়। তার পাশাপাশি আমি ইসিএল খাওয়াই। ইসিএল খাওয়ালে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে এবং কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। তার পাশাপাশি 3 মাস পর পর আমি রানীক্ষেত ভ্যাকসিন করি, গাম্ভুরা ভ্যাকসিন 3 মাস পর করি। আর 2 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াই। এতে কবুতর অনেক সুস্থ এবং ভালো থাকে।